আসসালামু আলাইকুম। সবার শুভকামনা যাপন করে শুরু করতেছি আজকের এই ব্লগটা আমার একেবারেই স্পেশাল। কেন স্পেশাল এখন বুঝতে পারবেন। যেমন আমি সর্বপ্রথম আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের পৌরবাজার, যেখান থেকে আমি আমার পাখির জন্য স্পেশালভাবে যে খাবারগুলো, টাটকা খাবারগুলো সংগ্রহ করে থাকি। যেমন প্রথমে আমি গাজরের দোকানে গিয়ে গাজর কিনলাম, এবং গাজর কিন্তু একেবারে অফ সিজন। তারপরে কিন্তু আমি এই যে যেমন বটবটি কিনতেছি। বটবটিটা হচ্ছে সাধারণত উদ্ভিদীয় প্রোটিন, এটা খাওয়ালে পাখির জন্য অনেকটা উপকার হয়ে থাকে। এছাড়াও আমি যেটা করি, যেমন কলমি শাক সপ্তাহেই 2 দিন দিই, এ বাদেও কিন্তু আমি সফট ফুডে দিয়ে থাকি। এখন আপনাদেরকে আমি যেখানে নিয়ে যাব সেটা হচ্ছে আমার সবচেয়ে স্পেশাল খাবারের যে স্পেশাল ডিশ এবং সবচেয়ে দামি খাবার যেটা, সেটা হচ্ছে পিঁপড়ার ডিম। হ্যাঁ, আমার একদম সিক্রেট যেটা রেসিপি সেটা হচ্ছে পিঁপড়ার ডিম। আর এই পিঁপড়ার ডিমটার কিন্তু দামও অনেক বেশি, এখন প্রায় 2000 টাকা কেজি চলতেছে। 1 কেজির দাম 2000 টাকা। আর তারপরেও আমি এটা খাওয়াই, কখনো কখনো এটা 3000এও চলে যায়, তারপরেও খাওয়াতে হয়। সাধারণত এটা হচ্ছে প্রাণজ প্রোটিন, এটাতে অনেক পরিমাণের প্রোটিন থাকে। এই যে হাত দিয়ে দেখতে গেলাম যে আসলে এটা কি টাটকা কিনা, দেখেন আমার হাতের মধ্যে পিঁপড়া কামড় দিয়ে দিল। যাই হোক, এখন আমার পুরামোটাই আমার যেগুলো কেনা শেষ। এখন আমি বাড়ির পথে রওনা দিলাম। এই যে হচ্ছে আমার পাখিদের জন্য আজকের বাজার। সাধারণত মানুষ নিজের জন্য বাজার করতে চায়, কিন্তু আমি আমার পাখির জন্য বাজার করে নিয়ে আসলাম। আর এই বাজার নিয়ে এসে প্রথমে যেটা আমি করি, এক বোল ভর্তি পানির মধ্যে সব খাবারগুলো একদম A to Z সবজিগুলো আমি নতুন করে ভালোভাবে হাত দিয়ে যে ঘষে করবেন, এবং আপনারাও অবশ্যই করবেন। কারণ বাজার থেকে ওরা অনেক সময় অনেক সবজির মধ্যে ঔষধ প্রয়োগ করে থাকে বা কীটনাশক প্রয়োগ করে থাকে, যেটা পাখির জন্য কিন্তু অনেক ক্ষতিকারক। তাই আপনারা অবশ্যই বাসায় নিয়ে এসে ভালো করে হাত দিয়ে ঘষে এই যে পরিষ্কার করে নেবেন এক বোল ভর্তি পানির মধ্যে, যেটা আমি করতেছি। আর বাজারে যাওয়ার আগে আমি সাধারণত 3টা ডিম সিদ্ধ উঠাই দিয়ে গেছিলাম, ওটা বের করলাম। বের করে এই যে ডিমগুলো এখন ছিলতেছি। সাধারণত ডিমের মধ্যে অনেক প্রোটিন থাকে, যেটা আমি খাওয়াই থাকি। আর আমার যেমন আমি 3টা ডিম দিছি, আপনারা আপনাদের পাখির অনুযায়ী আপনারা দিবেন, এটা আপনাদের মধ্যে। এই যে এখন আপনাদেরকে দেখাবো, যেটা হচ্ছে আমার একদম সবচেয়ে মূল্যবান খাবার। যদিও দাম অনেক বেশি, যার কারণে পরিমাণে অল্প নিই। অল্প বলতে কি, এই খাবারটা আপনারা বেশি পরিমাণে দিতে পারবেন না, কারণ বেশি খাওয়ালেও ক্ষতি। হ্যাঁ, এই জন্য আপনাকে অনেক হিসাব করে দিতে হবে। আর আমি এখন আপনাদেরকে দেখাবো আমার কি, যেমন আমি প্রথমে দিছি ডিম, তারপরে হচ্ছে পিঁপড়ার ডিম, তারপরে হচ্ছে গাজর, এইটা হচ্ছে আমরা যেটা টোস্ট বিস্কিট খাই সেই টোস্ট বিস্কিট। তারপরে আপনারা এইটা দেখতে পাচ্ছেন হচ্ছে বটবটি। হ্যাঁ, বটবটি সাধারণত উদ্ভিদীয় প্রোটিন, এটা থেকে প্রচুর পরিমাণে প্রোটিন পেয়ে থাকে। তারপরে এটা হচ্ছে আমাদের কলমি শাক, যেটা আমি সপ্তাহে 2 দিন দিই, পাশাপাশি আমি হচ্ছে সফট ফুডেও দিয়ে থাকি। আর তারপরে হচ্ছে এই যে এইটা হচ্ছে বুট ভর্তা। যেমন বুটটা আমরা কাঁচা বুটটাকে আমি থেতলায় নিয়ে সুন্দর করে গুটি করে নিয়ে ওই দিয়ে থাকি, একদম কাঁচা বুট, যাতে সবাই খেতে পারে, সেই হচ্ছে এটা কাঁচা বুট। আর তারপরে আমি যেটা করা শুরু করলাম, এখন আমার যে মেন কাজ শুরু হলো, সেটা হচ্ছে প্রথমে আমি গাজরগুলোন একটা যে কাটা মেশিনগুলোন দিয়ে আমি কুচি করে কাটলাম, এতে করে পাখিগুলোন খেতে পারবে। সো আপনারা অবশ্যই আপনাদের পাখিকে এইভাবে সুন্দর করে কেটে দিবেন, তাহলে ওরা ইজিলি খেতে পারবে। আর আপনারা যখন সফট ফুডটা বানাবেন, অবশ্যই এটা মাথায় রাখবেন, সব পরিমাণের খাবার যেন এক সমান হয়। শুধুমাত্র পিঁপড়ার ডিমটা পরিমাণ কম থাকবে, কারণ পিঁপড়ার ডিম বেশি পরিমাণে দেওয়া যাবে না, যেটা খেলে পাখির জন্য ক্ষতি হতে পারে। ক্ষতি বলতে এরকম, যেমন ওদের পপস শক্ত হতে পারে, পায়খানা শক্ত হতে পারে, আরও নানান সমস্যা দেখা দেয়। যার কারণে আপনারা পিঁপড়ার ডিমটা একটা পরিমাণ মতন দিবেন। পরিমাণ বলতে আমি যে খাবারটা আজকে তৈরি করছি, এই খাবারের মধ্যে আমি অনলি 200 গ্রাম পিঁপড়ার ডিম দিছি এতগুলোন খাবারের মধ্যে। তাই আপনারা একটা আন্দাজ মতন করে দিবেন, যদি দিতে চান আর কি। আর যদি নাও দিতে পারেন
পারেন, সমস্যা নাই, দিলে ভালো। তারপরে আমি এই যে বটবটিগুলো কুচি কুচি করে কাটিয়ে দিচ্ছি যাতে ওরা ইজিলি ধরে খেতে পারে। এভাবে আপনাদেরকে ছোট ছোট টুকরা করে করে অবশ্যই দিতে হবে, বড় টুকরা দিলে ওদের খেতে অসুবিধা হয়, তাই আপনারা এটা মাথায় রাখবেন, আপনারা যেন ছোট ছোট টুকরা হয় এইভাবে। তারপরে আমি যেটা করতেছি সেটা হচ্ছে ডিমগুলো ঝুরি করে দিচ্ছি। ডিম ঝুরি করার কারণ হচ্ছে এটাই, ডিম ঝুরি করলে ওরা ইজিলি সবাই খেতে পারে সুন্দর, তাই আপনারা আপনাদের পাখিকে ডিমগুলো এইভাবে সুন্দর করে ঝুরি করে দিবেন। আজকের এই ব্লগটা কিন্তু আমার একেবারেই এই সবার কৌতূহল ছিল বা কিউরিওসিটি ছিল যে আমি কিভাবে আমার এই ঘরোয়াভাবে সফট ফুডটা তৈরি করি, তাই আপনাদের সবার জন্যই কিন্তু আজকের আমার এই ভিডিওটা তৈরি। সো আপনারা অবশ্যই আপনাদের পাখিদেরকে আমি হয়তো বা এত কিছু দিয়ে খাওয়াচ্ছি, আপনারা যদি এত কিছু মেনটেন করতে নাও পারেন এর 50% মেনটেন করবেন, ইনশাল্লাহ আপনারাও আমার পাখির মতনই ভালো রেজাল্ট পাবেন। তাই আপনাদেরকে বলবো আপনারা অবশ্যই সপ্তাহে একটা দিন অবশ্যই এই সফট ফুডটা দিবেন। যেমন আমাদের ভাত মাংস খেতে খেতে মাঝে মাঝে কিন্তু চাইনিজ খাইতে ইচ্ছা করে, এক্স্যাক্টলি পাখির ক্ষেত্রেও কিন্তু ওরাও সিড মিক্স তারপরে বুট ফলমূল খাইতে খেতে কিন্তু মাঝে মাঝে ওদেরও খাবারের ভেরিয়েশন চায়, ওরাও একটু যে চায় ওরাও চাইনিজ খাবে বা পোলা মাংস খাবে। তাই প্লিজ আপনারা এই ফিল করে হলেও পাখিগুলোকে সপ্তাহে একদিন হলেও এই খাবারটা দিবেন। এইটা হচ্ছে বিস্কিট, আর এই টোস্ট বিস্কিটটা আপনারা এইভাবে গুঁড়া করে দিবেন, একদম মিহিন করে দিবেন, যাতে এই দেখেন আমি কিন্তু একদম মিহিন করে দিছি, মিহিন করে দেওয়ার কারণে আর এই বিস্কিটটা কিন্তু খাবারটার ফ্লেভারটা চেঞ্জ করে ফেলে এবং একটা অন্যরকম সেন্ট আসে, মাঝে মাঝে মনে হয় যে আমিই খেয়ে ফেলি, এরকম একটা ফ্লেভার আসে। আসলে মজা করে বললাম, যাই হোক আপনারা হয়তো বা খাবার দেখলেন। আর এইটা হচ্ছে আমার স্পেশাল, যেটা হচ্ছে আমি আপনাদেরকে এর আগে বলছিলাম যে হ্যান্ডফিটে যে ফর্মুলাটা তৈরি করি সেটাই হচ্ছে এইটাও আমি আমার সফট ফুডের মধ্যে দিয়ে থাকি। এটা আমি কিভাবে বানাই আমি হয়তো নেক্সটে কোনো এক ভিডিওতে আপনাদেরকে বলবো, এক ভিডিওতে আসলে এত কিছু বলা পসিবল না। আর আরেকটা হচ্ছে যেটা হইতেছে আপনারা হয়তোবা বুঝতে পারছেন যে আমি কিভাবে আমার এই সফট ফুডগুলো তৈরি করতেছি। আর এইটা হচ্ছে আমার যেটা আরেকটা রেসিপি, সেটা হলো সজনা পাতা গুঁড়া। এই সজনা পাতা গুঁড়া খুব ইম্পর্টেন্ট একটা, এইটাও কিন্তু আমি আমার সফট ফুডে দিয়ে থাকি। আর সজনা পাতার উপকার কিন্তু অনেক বেশি, আর আপনারা হয়তোবা এটা রিসার্চ করে দেখতে পারেন, মানুষের জন্য সজনা পাতা খুব খুব উপকারী একটা জিনিস। তাই আপনারা অবশ্যই এটাও আপনারা দেওয়ার চেষ্টা করবেন সবার কাছে। এখন অনেকে কিন্তু সজনা পাতা গুঁড়া করে বিক্রি করে অনলাইনে, সো আপনারা ওখান থেকেও নিতে পারেন বা নিজে থেকেও তৈরি করে নিতে পারেন। মোটামুটি আমার সব কিছু বানানো শেষ। এখন আমি যেটা করব সেটা হচ্ছে সবগুলো একসাথে মিক্সচার করব। আর মিক্সচার করব বলতে একদম হাত দিয়ে A to Z সুন্দর করে মেখে নিব, যাতে সব খাবারের সঙ্গে মিক্সড হয়ে যায় আর পাখি সব ফ্লেভার যেন নিতে পারে, খেতে পারে। দেখেন আমি কিন্তু এত কষ্ট করে ভিডিও তৈরি করতেছি শুধুমাত্র আপনাদের পাখিগুলো যেন ভালো থাকে, আমার পাখিগুলোর পাশাপাশি। আর আপনারাও যদি চান যে আরেকজনের পাখি ভালো থাকবে আর আরেকজনের দেখলে উপকার হবে, প্লিজ ভিডিওটা আপনারা একটু কষ্ট করে শেয়ার করে দিবেন, তাহলে হয়তোবা আরেকজনের পাখির এটা দেখে ওর নিয়ে খাওয়াতে পারবে। তাই আপনাদের কাছে বলাই রিকোয়েস্ট এটা যে আপনারা অবশ্যই ভিডিওটাকে শেয়ার করবেন। আর যদি সত্যি ভিডিওটা ভালো লেগে থাকে সেই ক্ষেত্রে প্লিজ আপনারা একটা লাইক দিবেন, এতে আমি অনুপ্রেরণা হয়ে আরও সুন্দর সুন্দর আপনাদেরকে ভিডিও দেখাবো। আর এর পাশাপাশি আপনাদেরকে যেটা বলবো, আপনারা যদি আমার এই চ্যানেলের নতুন ভিউয়ারে থাকেন সেক্ষেত্রে প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর তার পাশাপাশি যদি আপনারা আমার পেজে এই ভিডিওটা দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ফলো ফার্স্ট, তাহলে নেক্সটে আপনারা পাখির বিষয়ক আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন, এতে করে আপনার পাখিগুলোর উপকারে লাগবে। আর আপনারাও দেখতে পাচ্ছেন যে দেখেন আমার পাখিগুলো কিন্তু খুব মজা করে সফট ফুডগুলো খেয়ে থাকে, অথবা আপনাদের পাখিগুলোকে অভ্যাস না করার কারণে অনেকেই খেতে চাবে না, কিন্তু আস্তে আস্তে যখন এরা মজা পাবে তখন নিয়মিত খাবে। যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।